চলে এসেছি বন্ধুরা মহুয়া জোয়ারদার ফুড হাউসে তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ। শুভ দুপুর। আর আজকে একটা দারুণ লাঞ্চ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। এখন একটু উইন্টার স্পেশাল লাঞ্চই চলছে। উইন্টারে যেসব খাবার দাবার মানে শাকসবজি পাওয়া যায় তার উপরেই। আর তার আগে বলি, আমার পরিবারে যারা একদম নতুন, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, লাইক করো আর শেয়ার করো। আর যারা প্রথম থেকে আমার পাশে আছো, তোমাদের অনেক ভালোবাসা এইভাবে পাশে থাকার জন্য। চলো তাহলে দেখিয়ে নিই কী কী নিয়ে এসেছি। এখানে আছে ডাল, মুসুরির ডাল। এখানে একটু আচার নিয়ে এসেছি। এটা মটরশুঁটি দিয়ে আর আলু দিয়ে ভাজা, কড়াইশুঁটি দিয়ে আলু ভাজা ভীষণ ভালো লাগে। এটা হচ্ছে ফুলকপি আলু পোস্ত। আর এখানে আছে পালং শাকের বড়ি দিয়ে তরকারি, শিম দিয়ে, বেগুন দিয়ে, বিভিন্ন রকম সবজি দিয়ে যেরকম পালং শাকের তরকারি হয় ওরকম। এখানে বয়েলড এগ নিয়ে এসেছি। আর তো রাইস আছেই। তাহলে কথা না বাড়িয়ে খাওয়া শুরু করছি। তোমরা সবাই সাথে থেকো, চলে যেও না। এক এক করে একটু নাবিয়ে নিই এগুলো। শীতকালে এগুলো খেতে ভীষণই ভালো লাগে। প্রথমে ডাল আলু ভাজা দিয়ে খেয়ে নিচ্ছি। এটাও ঢেলে নিলাম। আমি আবার আলু ভাজাতে হলুদ দিই না, একটু সাদা সাদাই থাকে, খেতে বেশ ভালো লাগে। খুব ভালো লাগছে। এটা পাঁচমিশালি আচার, খুব ভালো লাগে ডাল দিয়ে খেতে। আলু ভাজাতে একটু লঙ্কা ভাজাও দিয়েছি, কাঁচা লঙ্কা। পাশের বাড়িতে কাজ হচ্ছে, একটু আওয়াজ আসছে মনে হচ্ছে। শীতকাল তো পাখা চলে না, আওয়াজগুলো বেশ স্পষ্ট শোনা যায়। আর এই মার্বেলের কাজ, বাবা কি আওয়াজ! বেশ জমে যাচ্ছে লাঞ্চ। নিয়ে নিই ফুলকপি আলু পোস্ত। শীতকালে এই সময় এটা খেতে ভীষণ ভালো লাগে, দারুণ হয়েছে।
এবার নিয়ে নেবো পালং শাকটা। শাকসবজি খেতে আমার ভীষণ ভালো লাগে, আমি ওইগুলো একটু বেশি পরিমাণে আনি, ভাত একটু কম আনি। অনেকটাই শাক আছে। খুব ভালো লাগে এইভাবে পালং শাক। রাতে আর শাক খাবো না, ওই জন্য এই বেলাটা একটু বেশি করে নিয়ে এসেছি। পরিষ্কার একদম। তাহলে বন্ধুরা এবার আমি আসি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।